ছয় মাত্রার ভূমিকম্পে লণ্ডভণ্ড আফগানিস্তান। শক্তিশালী এ ভূমিকম্পে দেশটির পূর্বাঞ্চলের মৃত্যু হয়েছে ৮০০রও বেশি মানুষের। ঘরবাড়ি ধসে আহত প্রায় ৩,০০০। এদিকে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে আন্তর্জাতিক সহায়তা চেয়েছে তালেবান সরকার। এদিকে উদ্ধার কাজে অংশ নিচ্ছে স্থানীয় প্রশাসন ও কিছু আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা। দূরবর্তী পাহাড়ি অঞ্চলে মোবাইল নেটওয়ার্ক না থাকা, খারাপ আবহাওয়া, বর্ষা মৌসুমের কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। তবে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে এখন চরম খাদ্য ও পানি চিকিৎসার সংকট দেখা দিয়েছে। দেশি এবং আন্তর্জাতিক সংস্থা উদ্ধার কাজের পাশাপাশি ত্রাণ সহায়তা চালিয়ে যাচ্ছে, তবে তা অপ্রতুল। এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশ।